অসংখ্য নক্ষত্রের রাত, সারা রাত বিস্তীর্ণ হাত আমার মশারিতে খেলেছে, মশারিটা ফুলে উঠেছে, কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার, সাতী তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে। কাল এমন চমৎকার রাত ছিল, সমস্ত মৃত নক্ষত্রের আকাল জেগে উঠেছিল, আকাশে এক তিল ফাঁক ছিল না, পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি। অন্ধকার রাতে অসত্যের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা। জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জলজল করছিল বিশাল আকাশ। কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে, তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে। যে রূপসীদের আমি এ সিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি, কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে, যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে, যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল, আর উত্তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাই সাই করে, সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরে রজস্র জেব্রার মতো হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেলটের সবুজ ঘাসের গন্ধে। দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে মিলনোন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমশ উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্র।
পাত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হল তার স্বাদ, বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল। লাশ কাটা ঘরে শুয়ে চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার গুঁজির বুকে ঘুমায় এবার, কোনদিন জাগিবে না, কোনদিন জাগিবে না, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার, সহিবে না। এই কথা বলেছিল তারে, চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে, তবু তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুথচারে আধারের গাঢ় নিরুদ্দেশে, চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা, মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে, রক্ত ক্লেদ বসা থেকে রুদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেবে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছে, ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন, দুরন্ত শিশুর হাতে ফড়িঙের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে, চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা একা যে জীবন ফড়িঙের দোয়েলের
মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ, জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি, থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার, জীবনের এই স্বাদ সুপক্ক জবের গ্রান হেমন্তের বিকেলের, তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয়ে জুড়ালো, মর্গে ঘুমোটে থেতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে, শোনো তবু এমৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই, বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, সময়ের উদ্বর্তনে উঠে সে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে, হাড় হাহাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবলের পরে, জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবলের পরে, তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ পেঁচা অসত্যের ডালে বসে সে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার, হে প্রগাঢ় পিতামহী আজ চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালীদহে বেন জলে পার, আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার। আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে, আলোর রহস্যময়ী সহদরার মতোই অন্ধকার, যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ
যার মুখ আমি কোনো দিন দেখিনি, সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে। মনে হয় কোনো বিলুপ্ত নগরীর কথা, সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে। ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে, আজ নেই, কোনো এক নগরী ছিল একদিন, কোনো এক প্রাসাদ ছিল, মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ, পার্শ্ব গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটোল মুক্তা প্রবাল, আমার বিলুপ্ত হৃদয়, আমার মৃত চোখ, আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা, আর তুমি নারী, এই সব ছিল সেই জগতে একদিন। অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কাকাতুয়া পায়রা ছিল, মেহগানির ছায়া ঘন পল্লব ছিল, অনেক অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কমলা রঙের রোদ, আর তুমি ছিলে, তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না, খুঁজি না। ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পারের কাহিনী, অপরূপ খিলান গম্বুজের বেদনাময় রেখা, লুপ্ত নাশপাতির গন্ধ, অজস্র হরিণ সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি, রামধনু রঙের কাচের জানালা, ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর, কক্ষ কক্ষান্তরের ক্ষণিক আভাস, আয়ুহীন স্তব্ধতা, বিস্ময়, পর্দায় গালিচায় রক্তাভর উদ্রের বিচ্ছুরিত শেদ, রক্তিম গেলাসে তরমুজ মদ, তোমার নগ্ন নির্জন হাত, তোমার নগ্ন নির্জন হাত। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি,
আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি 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 ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের পনুলতা সেন চুলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি খরাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে তারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের পনুলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের সপ্তের মতো সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার পনুলতা সেন তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন নগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে
ঘাসে আকাশ ছড়ায় আছে নীল হয়ে, আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয়, এইসব ছুঁয়ে ছেনে সে এক বিস্ময়। পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল, চেনে নাই তারে ওই সমুদ্রের জল, রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনি তারে আমি পাই নাই, কোনো এক মানুষের মনে, কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে, নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে। একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে, ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে, নিভে যায় ডুবে যায় তারা যায় খোলে, নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময়, পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয়, নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্খলে, কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালায়ছি পুরোহিত হয়ে তার বুকের উপরে, আমি সেই পুরোহিত, সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে, যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে, যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো, জানি আছো তুমি এক নিশ্চয়তা, হয়তো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয়, কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত, তবুও তোমার বুকে লাগে নাই শীত, যে নক্ষত্র ঝরে যায় তার, যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার, জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবুও মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি, তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে, শিশিরের মতো সব করে জানো না কো তুমি তার স্বাদ, তোমারে নিতেছে ডেকে জীবন অবাদ, জীবন অগাধ, হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন, পথের পাতার মতো তুমিও তখন আমার
পুকের পারে শুয়ে রবে, অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার। তোমার আকাশ আলো জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল। আর বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই, শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে? আমি চলে যাব, তবু জীবন নগাধ তোমারে রাখিবে ধরে, সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে। এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি, সারা রাত দক্ষিণ বাতাসে আকাশের চাঁদের আলোয় এক গাই হরিণীর ডাক শুনি। কার সে ডাকে? কোথাও হরিণ আজ হতেছে শিকার, বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে, আমিও তাদের ঘ্রাণ পাই যেন। এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসে না গো। বসন্তের রাতে চারিপাশে বনের বিস্ময়, চৈত্রের বাতাস জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন। ঘাই মৃগী সারা রাত ডাকে, কোথাও অনেক বনে সেইখানে জ্যোৎস্নার নাই, শরীর সব শুনিতেছে শব্দ তার, তারা পেতেছে টের আসিতেছে তার দিকে। আজি বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে, তাহাদের হৃদয়ের বন বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায় পিপাসার সান্ত্বনায়। আগ্রানে আশাতে কোথাও বাঘের সরা বনে আজ নাই, আর যেন মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে মৃগীর মুখের রূপে। হয়তো চিতারও বুকে জেগেছে বিস্ময় লালসা আকাঙ্ক্ষা স্বাদ প্রেম স্বপ্ন স্ফুট হয়ে উঠিতেছে সব দিকে। আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন নকটার্ন নকটার্ন।
একে একে হরিণেরা আসিতেছে, গভীর বনের পথ ছেড়ে সকল জলের সপ্ত পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে, দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায়। মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে, হরিণেরা আসিতেছে, তাদের পেতেছি আমি টের, অনেক পায়ের শব্দ শোনা যায়, গায়ে মৃগী ডাকিতেছে জ্যোৎস্নায়। ঘুমাতে পারি না, শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি, তারপরে বন্দুকের শব্দ শুনি, চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে, এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়ে এক অবসাদ জমে উঠে, বন্দুকের শব্দ শুনে শুনে, হরিণীর ডাক শুনে শুনে। কাল মৃগী আসিবে ফিরিয়া, সকালে আলোয় তারে দেখা যাবে, পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে, মানুষেরা শিখায় দিয়াছে তার এই সব। আমার খাওয়ার ডিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাব, মাংস খাওয়া হল তবু শেষ, কেন শেষ হবে, কেন এই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে, তাদের মতন নই আমিও কি, কোনো এক বসন্তের রাতে, জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমারেও ডাকেনি কি কেউ এসে, জ্যোৎস্নায় দক্ষিণা বাতাসে ওই গাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ হরিণ পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে চিতার চোখের ভয় চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমারে কি চায় নাই ধরা দিতে, আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো যখন ধুলায় রক্তে মিশে গেছে, এই হরিণীর মতো তুমি বেঁচে ছিলে নাকি, জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে তুমিও কার কাছে শিখেছিলে, মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি, বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব ওই মৃত মৃগদের মতো, প্রেমের সাহস সাদ স্বপ্ন লয়ে বেঁচে থেকে ব্যথা পাই, ঘৃণা মৃত্যু পাই, পাই নাকি দোনলার শব্দ শুনি, ঘাই মৃগী ডেকে যায়, আমার হৃদয়ে ঘুম আসে না গো, একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয়, ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে,
পথের দোনলার মুখে আজ হরিণেরা মরে যায়, হরিণের মাংস হাড় স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিশে, তাহারাও তোমার মতো ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাইতেছে তাদের হৃদয়, কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সব দিকে রয়ে গেছে, কোথাও ফড়িঙে কিটে মানুষের বুকের ভিতরে, আমাদের সবের জীবনে বসন্তের জ্যোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই।